ওয়েলকাম ব্যাক গাইস আওয়ার নিউ ভিডিও। আজকের আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ যাচ্ছি আপাতত আপনাদের একটি মল দেখাতে, আভানি মল। এখন আমরা যাচ্ছি বিচালীঘাট। বাড়ি থেকে বেরিয়ে রোডে পড়ে, ওইটা কোথায় পড়ে? রিভার সাইড রোডে পড়ে। রিভার সাইডের ওই সাইডে পড়ে। যেতে গেলে প্রায় এখন 1 ঘন্টা লাগবে, তাই একটু জলদি বার হয়েছি। আর আজকের প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা প্রচুর কষ্ট করে এসেছি, ঠিক আছে? আপনারা সবাই মিলে শেয়ার করে ভিডিওটাকে। আপনাদের জন্য এত কষ্ট করছি, আপনারা সাপোর্টই করছেন না। তো আবার দেখা হচ্ছে ওখানে গিয়ে। আপনাদের যাদেরকে মাছ কেনার দরকার, টাটকা মাছ, ঠিক আছে, গঙ্গার দিকে খাবার শখ টাটকা মাছ, এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। এনাদের টাটকা মাছ নাহলে সাদিকের সাথে কন্ট্যাক্ট করে, সাদিকের কাছে নাম্বার আছে, সাদিক সব বলে। আমার কাছেই নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই মুহূর্তে আমরা নাজিরগঞ্জ ঘাটে পৌঁছে গিয়েছি। এবারে বার হয়েছি টোটো নিতে। টোটো নেওয়ার পরে আবার যাবো আভানি। এখন আপাতত বৃষ্টি চলে এসছে, তাড়াতাড়ি করে টোটো নিতে হবে। আবার এখন ভিডিও অফ করছি, আপনাদের ওখানে গিয়ে দেখাবো। টাটা টাটা টাটা। দর্শক, আমরা এই মুহূর্তে পৌঁছে এসেছি। এই আমরা অটো করে এসেছি, এখন এসে খুবই জলদি পৌঁছে গিয়েছি। এই মুহূর্তে আমরা আভানি মলের ওখানে পৌঁছে গিয়েছি। আপনাদের ভেতরে গিয়েও দেখাবো। আপাতত এখন বাইরে আলো রয়েছে, তাই বাইরে একটু ভিউতে দেখিয়ে দিচ্ছি। এই মেশাব রয়েছে আমার সঙ্গে, এই ইজাজুল রয়েছে আমার সঙ্গে, চশমা করে খুবই সুন্দর দেখাচ্ছে। আর এখানে একটি ফোয়ারা রয়েছে, দেখুন। এই হচ্ছে আভানি মল, এটা আভানি রিভার সাইড মল। আপাতত আজ এইখানেই আপনাদের দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখাচ্ছি ভেতরে গিয়ে। এই মুহূর্তে আমরা আভানির ভেতরে চলে এসেছি। আপাতত আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাবো আরও। আর এখন বলতে চাই যে এখানে এন্ট্রি পয়েন্টের ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাই আপনারা ভিডিও করবেন না, আগেই বলে দিলাম। এবারে দেখুন, এনজয় করুন, দেখাও।
দেখাতে পেরেছি দেখিয়েছি। আপাতত এখানে ভিডিও বানাতে অ্যালাউ নেই, তাই কোনো জায়গায় ভিডিও বানাতে দেয় না। তাই আমরা নুক্কে নুক্কে করাবে আপনাদের দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে? চিন্তা করবেন না আপনারা। যতটা পারবো ততটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। Fucking hands up. এখান থেকে এবারে বার হয়ে যাচ্ছি, কারণ তেমন কিছু দেখাতে পারলেন না, দেখলেন ভিডিও অ্যালাউ নেই বলে। আবার বাইরে গিয়ে অন্য কোথাও গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিঃশ্বাস আমাদের পিছনে রয়ে গিয়েছে, এই আসছে, দেখুন এই আসছে। আপাতত বাইরে বাইরে হয়ে আপনাদের দেখাবো কোন অন্য আরও কিছু, দেখতে থাকবেন। বৃষ্টি চলে এসছে, এখন আমরা আবানি থেকে বার হয়ে গিয়েছি, দেখাতে পারলাম না খুবই, তার জন্য সরি। এখন এবারে সাইড দিয়ে যাচ্ছি, ভিডিও আগে বাড়ানো যাবে না, যতটা পেরেছি করেছি। এবারে গিয়ে এখান থেকে বাস ধরে আবার বাড়ি চলে যাব, কিছু করার নেই। আবার নেক্সট ব্লগে আপাতত দেখা হবে, কিছু দেখানোর থাকলে আপনাদের দেখাবো। তাহলে রাখি। পৌঁছে গিয়েছি হেস্টিংয়ের কাছে। আপাতত রাস্তা দেখাতে পারিনি, একটি খালি নদী দেখাতে পেরেছিলাম, খুবই সুন্দর নদী, আপনারা দেখেছেন। এখন আমরা রয়েছি দেখুন হেস্টিংয়ের কাছে, সেই দেখা পাচ্ছেন ওখানে। এবারে এখানে হেঁটে হেঁটে যাচ্ছি ফ্যান্সি মার্কেটে। আপাতত ফ্যান্সি মার্কেট দেখিয়ে আপনাদের ব্লগ এন্ড করব, দেখতে থাকবেন। এই গাইজ দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ইজাজুল রাস্তার ধারে বসে আছে চুপ করে। এখানে আমাদের আলুর চপ বানানো হচ্ছে বলে এই এখানে বসে আছে মুখ লুকিয়ে। দেখুন ওপর থেকে নিচে পর্যন্ত পুরো দূরের অ্যাঙ্গেলে দেখে নিন। তো গাইস এই মুহূর্তে আমরা ফ্যান্সি মার্কেটে এসেছি, এখানে ঘুরতে ঘুরতে আপনাদের দেখাচ্ছি মার্কেটটি, আপনারা দেখুন, এনজয় করুন। দেখুন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখলেই নেই আপনারা ফ্যান্সি মার্কেটে পাওয়া যায় আপাতত মোবাইলের সমস্ত কিছু, কভার থেকে গ্লাস থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাওয়া যায়। আপনারা যদি কলকাতার বাইরে থাকেন আপনারা এখান থেকে এসে কিনে নিতে পারেন। আর আমরা এবারে বার হয়ে যাচ্ছি, বার হয়ে গিয়ে বাড়ির দিকে চলে যাব, ব্লগ এন্ড করছি। আপনাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখুন বাস পুরো ফাঁকা, বাপের বাস, বাপখালি বাস। এই যে